গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম দেরি না করে কাজে। আসার পর দেখি এই হাইড্রোলিক জ্যাকটা মালিক জায়গা মতন বসিয়ে দিই। এই জ্যাকটা দিয়ে এখন থেকে সূক্ষ্ম কাজ। এটার মধ্যে লাগানো আছে 20 টনের হাইড্রোলিক জ্যাক। একটা কাস্টমার আসলো 5টা সিলিং ফ্যান নিয়ে, তার মধ্যে 4টা ফ্যানের কয়েলই। ফ্যানের কয়েল বানানো তো কমপ্লিট, তো এখন বাকি আছে শুধু লিড ওঠানো। আজকে যা গরম দিয়েছে একদম ভয়ঙ্কর। দুদিন পর যে কি হবে জানি না। কাজ কমপ্লিট করার পর রাত্রেবেলা বাড়ি ফেরার পথে দেখি বাড়ির পাশের মাঠে চড়ক পুজোর মেলা হয়। মেলাটা উপভোগ করার জন্য প্রভুর দোকানে অল্প দাঁড়ালাম। আর এদিকে খিদেও পেয়েছে প্রচুর। মাঠের ভিড় দেখে তো অবস্থা যা ইচ্ছে ছিল মাঠের ভিতরে যাওয়ার, ভিড় দেখে আর মনে হচ্ছে না যায়। তাই সাইকেল নিয়ে বাড়ির দিকে দিয়ে দিলাম রওনা। চলো তাহলে টাটা।